ফ্রেন্ডস, অফিসে ছুটি না পাওয়ার কারণে কালী পুজোয় ঠাকুর দেখতে পারিনি। তো ভাইফোঁটার পরের দিন আজকে চলে গেছিলাম কালী ঠাকুর দেখতে। তো দুর্ভাগ্যবশত কিছুই দেখতে পারিনি, শুধু প্যান্ডেল আর দেবী প্রতিমা দর্শন করে বাড়ি ফিরতে হলো। তো অনেক কিছু প্রে করার ছিল, কী প্রে করেছি সেটা তো আমি তোমাদের বলবো না, বাট একটা নতুন জিনিস বারাসাতে নতুন একটা খাবারের সন্ধান পেয়েছি, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। এটা হচ্ছে চিকেন শর্মা। সো আমরা যেটা নিয়েছিলাম সেটা হলো শর্মা স্যালাড আর আজওয়াইন পকোড়া। তো দুটোরই টেস্ট খুবই ভালো ছিল। বেসিক্যালি কলকাতা সাইডে এই খাবারটা আমি দেখেছি, বারাসাতে ফার্স্ট টাইম দেখলাম। যদি তোমাদের ডিটেলে কিছু জানার থাকে প্লিজ কমেন্ট করো। নেক্সট ভিডিও আসা অবধি টাটা।